Assalamu alaikum viewers, I'm your blogger Z. Aski ashlam Sam's Clubber kichu grocery korte, so apnaderke niye jabo ebong dekhabo ki dhoroner wholesale grocery korte hoy. And it's a pretty big grocery store, one of the biggest in America. So let's go. Our okhane giye kotha hobe. So eta holo office section jekhane shomosto official jinish potro gulo paoa jay. So pretty reasonable price. যদি আপনি হোলসেল অনেক জিনিস কিনতে চান এখান থেকে অনেক জিনিস কিনতে পারবেন। আর স্যামস ক্লাব যেখানে আমি আছি সেখানে জিনিসপত্র কেনার সুবিধা হল, এখানে মেম্বারদের জন্য অনেক কম দামে জিনিস পাওয়া যায়। Pretty reasonable price. So there are recently added appliances. We had a collection within the brand new appliances. Taking the problem, they should be done ticket. They will price below on a reasonable one. No wholesale shopping center to the night. Pretty whole collection. They have branded watches. German Movado, one of my favorite brand. What's wrong there? $438. Pretty cheap. Comparison to any other brand. So, should be given something. খুব রিসেন্টলি আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের এখানে
such as like the Bar Shopping Mall, which is actually kind of one of the biggest and shopping center in the United States. Mattress section এ এখানে বিভিন্ন ধরনের ম্যাট্রেস পাওয়া যায়। যেমন ব্যাপার হলো এদেশের ম্যাট্রেসের করা হয় এই ধরনের, যেখানে আপনি মানে কমফোর্টেবলি আপনাদেরকে একটা দেখাই কেমন ম্যাট্রেসটা বের করে how comfortable it is. Pricing to Sam's Club, I mean, it could be reasonable. It has a queen bed, which is $499. And they come out to king size bed is $599. So, Molly, if what you're gonna get you, automobile section, you can have a চলে আসলাম ড্রাই ফুড সেকশন, কফি আইটেমস, লিপটন টি ব্যাগস, আপনারা নিশ্চয়ই ফ্যামিলিয়ার বাংলাদেশে যারা আছেন লিপটন, এখানে অনেক পপুলার একটা ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের কফিস যা কিনতে চান, ক্রিমার্স,
McCafe McDonald's product, Dunkin' Donuts. Sugar packs. I'm not sure if I use for it. Jodi artificial on its side. So, Shikar, I'm not sure if I use for it. You can look at the sun being on the crackers. Peanut butter, one of my favorite. আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নিজেই ভুলে গেলাম আমি আজকে কি কিনতে আসছি. Okay, I gotta go back. That item. সত্যি ভুলে গেছি কোথায় পাওয়া যায় সেটা. Most probably. Okay. I got it. Okay, so এগুলো হলো যে বলছিলাম ক্রিমার্স ওখানে আমি ফেলে দিয়েছি স্প্লেন্ডার. সো এখানে 1200 প্যাকেট আছে স্প্লেন্ডার স্মল প্যাকেট. 1200 প্যাকেট $20 $0.48 for $21. আজকে আমার এটাই প্রয়োজন ছিল অন্যান্য গ্রোসারিজগুলো লাস্ট উইকেন্ডেই করে ফেলছিলাম. সো ভিডিওটা তো সেদিন করলেই ভালো হতো বাট আনফর্চুনেট মাথায় আসেনি. যাই হোক আজকে অ্যাকচুয়ালি দিনটা খারাপ না, একটু ঠান্ডা বাইরে. ইভেন দো ইটস আ মান্থ অফ এপ্রিল অ্যান্ড এপ্রিল মোতাবেক অনেক ঠান্ডা. এখানে বিভিন্ন ধরনের স্যুপ অ্যান্ড রেডিমেড স্যুপ আইটেমস. কুকিং অয়েল. Ketchup, mayonnaise, gallons. Okay, viewers, I'm going to go to the purified water section. I'm going to go to most of the time. I'm going to go to the water section. Because our family is going to mineral water. I'm going to go to so, it is pretty reasonable price. $3.44 for 45 bottles. And এখানে বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্ক দেখতে পাচ্ছি. ও আচ্ছা, এখান থেকে আমরা কিনি চাল. দেখতে পাচ্ছেন যেমন বহুত আপনারা এই এই ব্র্যান্ডের সম্বন্ধে জানেন, রয়্যাল বাসমতি অ্যান্ড $16.98 মোস্ট প্রবলি দ্যাট ইজ £20. সো আমরা যে জিনিসটা খাই সেটা হচ্ছে লং গ্রেন $9.48
এটা হচ্ছে 25 pounds স্যার আর যদি 50 pounds নিতে চান সেটা আপনারা পাবেন 1798 অ্যান্ড ওকে আমরা সবই চলে আসলাম বিভিন্ন ধরনের জুস আইটেমের সেকশনে They have varieties. As I say, the wholesale market, yeah, which is Sam's Club, Shopti Canal, Monster Energy Drink. Our collection frozen section, eh? You can have bibhinno dhoroner frozen item paben. Dekhte pachhen chicken meat, hato jo gelam na abar eta nite hobe. One of the most favorite. Energy drink, which is Red Bull, $32, almost $33. I'm putting the coffee kitam, but recently coffee I don't wish coffee color so coffee kinda chai kai or chocolate চা খেলে খাওয়া লাগে আগে চা খাওয়ার অভ্যেস আরও বেশি ছিল বাট রিসেন্টলি সেটাও বন্ধ হয়ে গেছে অনেক ভেজিটেবল আইটেমস আমরা এখানে দেখতে পাচ্ছি আর ওকে জিনিস মজার জিনিস একটা দেখায় দেখেন চিজ বিভিন্ন চিজ রাইট আর আমেরিকান চিজ দেশে এই ধরনের ব্যবস্থা হয়েছে কিনা মানে এই ধরনের বড় বড় প্যাকেটের চিজ সেল করে কিনা কোক প্রোডাক্টস বিভিন্ন ব্যাভারেজ আইটেমস চলে আসলাম এগস অ্যান্ড ডেয়ারি এখান থেকে আমরা মোস্ট অফ দ্য টাইম এগস মিল্কস এগস সারপ্রাইজ তারপরে হলো No problem. And then order associated touch cookies, sir. Stocking. You will not have food items. I'm going to make cola shop. So, still, I gotta buy. I could use that high. Flowers. You can get food in a high. Pretty reasonable price. Not actually too expensive. $16, $10 flowers. So, yeah, flowers are going to be too expensive. That's how I'm going to call it. I'm going to show you. Green one out here. Then I got to buy. But the game shopping, not the grocery store, they check on it. So, actually, I'm going to go. Like a rotisserie chicken, right? Chicken cube, I don't know, pork chicken or bacon oven here, chicken bacon too. তো হালাল আইটেম ছাড়া তো কোনো কিছু খাওয়া হয় না তো ওইগুলো হালাল হালাল না তো আমরা খাই না খুব দেখাচ্ছে মাঝে মধ্যে কেনা হয় শ্রেম্প শ্রেম্প আইটেম আছে এখানে যদি আমরা অ্যালকোহল সেকশনের সামনে আমার ফ্যামিলির সাথে কোনো জড়িত না এমন জিনিস তবু দেখাচ্ছি আপনাদের সব সব ধরনের বিয়ার আছে এখানে অ্যান্ড what is that called wine just like a যদি আমাদের সাথে কোনো সম্পর্ক নাই সব জিনিসে দেখেন বিভিন্ন ধরনের
boy, handbag cheddar boy. I feel like I have. HGTV তে নিশ্চয় দেখেন বাংলাদেশে নিশ্চয় আছে আর এখানে আমেরিকাতে যারা আছেন তারা তো সবাই জানেন সো আমি যে স্টেট যেখানে থাকি সেটা হলো ভার্জিনিয়া সো অনেকে আমেরিকাতে থাকেন তবুও অনেকের জন্য অনেকে এত লাকি না যে কনভিনিয়েন্টলি স্যামস ক্লাবে শপিং করতে পারে কারণ অনেকের বাসার কাছেই নাই যারা নিউ ইয়র্কে থাকেন বা নিউ জার্সিতে আই ডোন্ট নো ওখানে কি আছে অনেকে থাকলে অনেক দূরে বাট আমার বাসার কাছাকাছি এই ধরনের তিন থেকে চারটা এই এমন বড় বড় হোলসেল মার্কেট আছে এখানে দেখেন বেকারি আইটেমস আমি দেখতেছি সমস্ত ধরনের বেকারি আইটেমস দেখেন ব্রেডস মনে করলো I have to buy some breads for my dad. We shakala bala breakfast korte chai na. So for him, I have to take wheat bread. $4.58 for 2 packs. চলে আসলাম কি বলে নট কসমেটিক যেগুলো আমরা ইউজ করে থাকি আপনাদের শ্যাম্পু শেভিং ক্রিম অন্যান্য জিনিসপত্র এখানে পাওয়া যায় প্রয়োজন হয় না বেশিরভাগ সময় তারা কেক রেডিমেডই রাখে এখানে ফ্রেশ প্রত্যেক দিনই ফ্রেশ তারা বানায় এগুলো সব এন্ড অফ দ্য নাইট এগুলো সব কিছু সেল হয়ে যাবে ওকে ওভার দ্য কাউন্টার মেডিসিন সো যে ধরনের যাদের মেডিসিনের দরকার যেমন পেটে ব্যথা মাথা ব্যথা বিভিন্ন জিনিসের জন্য মেডিসিন আছে এখানে ভাইটামিনস প্রোটিন শেক যারা প্রচণ্ড জিম করেন তারা তাদের জন্য এখানে অনেক ধরনের প্রোটিন শেকস দেখতে পাচ্ছেন আপনারা অ্যান্ড ভালোই দাম দে আর নট চিপ মাল্টিভাইটামিনস বয়স্ক মানুষরা আমেরিকান মাইনাস করে থাকেন বেশিরভাগ সময় দেখেন তাদের রেজিস্টার ক্যাশ রেজিস্টার যেখানে আমাদেরকে ক্যাশ অফ করা হবে কিছুক্ষণের মধ্যে যাচ্ছি আমরা আর তাদের ফুড কোর্ট তেমন একটা খাবার দাবার নাই এখানে ফার্মেসি যেখানে আপনি ডক্টর প্রেসক্রাইবড মেডিসিন ড্রপ করতে পারেন ভালোই দাম পাওয়া যায়
আমরা এখন যেটা আমি যাবো সেটা হচ্ছে আপনার ক্যাশ আউট করতে নিজেকে membership card to dita hai. Thank you, sir. How are you? Tamon ekta beshi grocery kori ni ajke. Shamol grocery. As I said, last weekend they already bought from the hotel. $21.77. $21.77. Thank you very much. I appreciate you, sir. Thank you. That's a door greeter. এবং চেকআউটে আমাদের একজন বাঙালি চাচা কাজ করেন এখানে. আসসালামু আলাইকুম. ঘুমায় পড়ছে. হ্যাঁ ঘুমায় গেছে. হ্যাঁ ঘুমায় গেছে. ভালো আছেন? সো এই ছিল আমাদের আজকের শপিং. সো আপনাদের সাথে বিদায় নিচ্ছি, আরেকদিন ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে. অ্যান্ড সি ইউ সুন. বাই.